ও, তোমার দোকানে কে আইছিল? আমার দোকান আছিল ওটা ওই কেসিটিয়াতে চড়াইলাম আইসি তো একদিন আমার পায়ে ব্যথা কি কিন্তু চুরি আমার পায়ে এত জোরে বাড়ি মেরেছে তা সে পা ভেঙে যাওয়ার মতন। কি চোরছে না? সে চড়ালো সাইকেল চোর। তারপরে কি বললো? তারপরে বললো ভাই আমার একটু ভ্যানে তুল দাও ওই নাই বাজেট পারবো না। তার পাই মারিস খুব? আমি পায়ে মেরেছি, পায়ে মারলে পা ভেঙে যাওয়ার মতন। এবারে